সকাল থেকে হচ্ছে ভীষণ বৃষ্টি, তাই আজকে অফিস ছুটি। ছুটি মানে যাইনি, ইচ্ছা করে আর যাইনি। তারপরে নিয়ে বসলাম বৃষ্টি ভেজা দিনে 1 কাপ গরম কফি আর সাথে 2টো বিস্কিট। তারপর কী খাবো করে ক্যাডবেরিটা নিয়ে বসেছিলাম, যার আর্ধেক ক্যাডবেরি তো উঠেই গেছে। আর আজকে লাঞ্চে ছিল গরম গরম ভাত, মসুরির ডাল, বেগুন ভাজা, বেগুন না সরি পটল ভাজা, আর তার সাথে চাটনি আর আলু সিদ্ধ। তো এটাকে খেলাম, খেয়ে একটু ঘুম দিলাম। ঘুম দিয়ে উঠে কী খাই করতে করতে মা বানিয়ে দিল একটু চাউমিন। তো এই চাউমিনটাকে ভালো করে মেখে আজকে বিকেলের টিফিনটাও কমপ্লিট। বৃষ্টির দিনে ঘরে থাকা মানে সব কিছু ঘরেরই খাবার হবে। আর রাত্রে কিন্তু বৃষ্টির স্পেশাল খিচুড়ি। তো খিচুড়ি, আলু ভাজা সাথে চাটনি, ব্যাস।